আপা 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 ও আপা আপা চিকেন এনেছি। তুই চিকেন নিয়ে এসেছিস? তোমাদের বাড়ি ওই চিকেন রান্নাটা খেয়েছিলাম না। কোন চিকেন? ও চিকেন রেজালা। চল তাহলে তাই বানাই। আজকে মামার মেয়ের আবদারে বানালাম চিকেন রেজালা। প্রথমে একটা পাত্রে চিকেন নিয়ে ওতে টক দই এবং নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা। তারপর আঁচ জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তারপর পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ভেজে পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা দিয়ে কষিয়ে সামান্য জল দিয়ে কষিয়ে নেব। তারপর চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে দেবো 30 মিনিটের জন্য। মৌমিতা, রাইসা, মমিনা, মার্জিয়া, রিঙ্কি হালদার, আফরিন, শাবনুর, রিফা, পারভিন সবাই সাবস্ক্রাইব করে নামটি কমেন্ট করে যাও। পরের ভিডিওতে তোমার নাম আসবে আর বাকি নামগুলো পরের ভিডিওতে আসছে। তারপর মিক্সিতে আলমন্ড এবং কাজু বেটে নেব। তারপর ঢাকা খুলে তারপর মশলা পেস্টটা দিয়ে টমেটো কেচাপ এবং কিশমিশ ছড়িয়ে কেওড়া জল ও ঘি দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নেব। তারপর পরিবেশন করব গরম গরম ভাতে চিকেন রেজালা।